আর্জেন্টিনার তারকা ফুটবলার পাওলো দিবালা খুব কম বয়সে ফুটবল মাঠে নজর কাড়েন তিনি। কাতার বিশ্বকাপের আগে চোটে পড়েছিলেন পাওলো দিবালা, শঙ্কা জেগেছিল বিশ্বকাপ খেলা নিয়েও। তবে সব শঙ্কা কাটিয়ে বিশ্বকাপের আগে সুস্থ হয়ে ওঠেন দিবালা, সুযোগ পান আর্জেন্টিনার বিশ্বকাপ দলে। আর্জেন্টিনার প্রথম দুই ম্যাচে খেলানো হয়নি দিবালাকে, তবে সেমিফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে মাঠে নেমে নিজের দুটি ছড়ান দিবালা। পাওলো দিবালার পায়ের জাদুতে মুগ্ধ অসংখ্য ভক্ত, তার শরীরী সৌন্দর্যে বুঁদ হয়েছেন বহু নারী। অনেকের কাছে কাঙ্ক্ষিত পুরুষের খেলোয়াড় দিবালা ব্যক্তিগত জীবনে অনেকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। তবে দীর্ঘদিন ধরে আর্জেন্টিনার মডেল এবং অভিনেত্রী ওরিয়ানার সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে। পাওলো দিবালার প্রেমিকার জীবনের নানা অজানা তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। 1996 সালে 19 এপ্রিল আর্জেন্টিনায় জন্মগ্রহণ করেন ওরিয়ানা। তার মা বাবা ছিলেন দুজনেই অভিনয় শিল্পী। খুব ছোটবেলায় গান এবং পিয়ানো বাজানোর তালিম শুরু করেন তিনি, পাশাপাশি থিয়েটারের সঙ্গেও যুক্ত হন। মাত্র 13 বছর বয়সে মডেলিং ক্যারিয়ার শুরু করেন ওরিয়ানা। তবে 2011 সালে টেলিভিশন নাটকে অভিষেক ঘটে তার। এরপর 2018 সালে স্প্যানিশ প্যারোডিটা সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন এই অভিনেত্রী। ওরিয়ানা শুধু মডেল বা অভিনেত্রী নন, তিনি একজন পেশাদার গায়িকাও। 2017 সালে প্রথম প্রকাশিত হয় তার একক গান লাভ মি ডাউন ইজি। আর্জেন্টিনার অভিনেতা ইউটিউবার জুলিয়ানা সেরানোর সঙ্গে প্রথম সম্পর্কে জড়ান ওরিয়ানা। 3 বছর প্রেম করার পর সেই সম্পর্ক ভেঙে যায়। এরপর 2018 সালে ফুটবলার পাওলো দিবালার সঙ্গে সম্পর্কে জড়েন ওরিয়ানা। দীর্ঘ 4 বছর ধরে চুটিয়ে প্রেম করছেন এই তারকা জুটি, তারা বিয়েরও পরিকল্পনা করেছেন। এদিকে 2019 সালে এক নারীর সঙ্গে ওরিয়ানার ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও প্রকাশ্যে আসে, তারপর এই নিয়ে হইচই পড়ে যায়। এই বিষয়ে তার কাছে জানতে চাওয়া হয়, আপনি কি সত্যিই উভকামী? জবাবে ওরিয়ানা বলেছিলেন, সত্যিই আমি উভকামী। যদি এই বিষয়ে আমাকে লেভেলে লাগাতে হয় তাহলে আমি বলবো, এতে আমি বিশ্বাস করি, আমি উভকামী। একটি রেডিওর সঙ্গে আলাপকালে এই ওরিয়ানা বলেছিলেন, জীবনে মুক্ত অনুভব করার চেয়ে সুন্দর আর কিছুই নেই। আমি যদি সমকামী হই বা নারীদের পছন্দ করি, তবে এই বিষয়ে কোনো কুসংস্কার রাখবো না। তবে পরবর্তীতে তিনি বলেছিলেন, আমি পাওলো দিবালাকেই বিয়ে করতে চাই।